হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি প্রিয়া, ব্লগ উইথ প্রিয়া চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বুঝতেই পারছো আমি কি ভিডিও দিতে চলেছি তোমাদেরকে। তো স্নিজিং চ্যালেঞ্জ ভিডিও তোমাদেরকে দিতে চলেছি। তো দেখো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও তোমরা সবার প্রথমে দেখে নিতে পারো। আর তোমাদের রিকোয়েস্টেড ভিডিওগুলো আমি আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করছি আর করব। আর তোমরা তো জানো যে আমি ভিডিও খুব একটা এডিট করি না, যা হোক করে ছেড়ে দিই। তো তোমরা প্লিজ কিছু মাইন্ড করো না, আমার সময় থাকে না বলে আমি ভিডিও এডিট করতে পারি না। তবু যতদূর সম্ভব করার চেষ্টা করব। তো ভিডিওটা দেখো, স্টার্ট করছি বেশি বকবক না করে। তো দেখো, এই নিয়ে নিয়েছি, এখন দিয়েই হাসি পাচ্ছে। তো আমাদের উঠোনে ধান পেটা হচ্ছে, তো সেই কারণের জন্য একটু আওয়াজ হচ্ছে। তো তোমরা প্লিজ কিছু মাইন্ড করো না, আমি যতদূর সম্ভব জোরে বলার চেষ্টা করব। আর খুব জোরেও বলতে আমি কথা বলতে আমি পারি না, তো তাও আমি অনেকটা জোরেই কথা বলছি। তো তোমরা দেখো ভিডিওটা। এমনিতেও ঠান্ডা লেগেছে, আর তার উপরে আমার এত হাসি পাচ্ছে যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, আমার এতই হাসি পাচ্ছে। তো জানি ভালোভাবে হাসতে পারছি না, তো তবু ভিডিওটা তোমরা দেখো। তোমরা যেহেতু রিকোয়েস্ট করেছিলে, সেহেতু আমি ভিডিওটা করার চেষ্টা করেছি। ভালো না হলেও তোমরা লাইক করবে। হাঁচির থেকে কাশি হচ্ছে, কারণ আমার এমনিতেও ঠান্ডা লেগে আছে, তো সেই কারণে কাশিটাও হচ্ছে।
তেমন প্রচণ্ড গরম পড়েছে যে একবার করে বৃষ্টি হচ্ছে, একবার করে গরম হচ্ছে, মানে রোদ হচ্ছে একবার, বৃষ্টি হচ্ছে একবার, তো ওয়েদার তো একদমই ভালো না। এইরকম ওয়েদার আমার তো একদম ভালো লাগে না। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও, আর কার কার ভালো লাগে না তারাও কমেন্ট করে জানিও। ঘুম পেয়ে যাচ্ছে ভিডিও করতে বসে। এখন বাজে 5টা, বিকাল 5টা, তো ভিডিও করতে বসে ঘুম পাচ্ছে। সারা দুপুর ঘুমালাম তবু ঘুম পাচ্ছে। আমি একটু থেমে থেমে করছি, আমার নাকটা সুরসুর করছে, তো সেই কারণে একটু থেমে থেমে করছি। তো আমার খুব একটা হাঁচি আসে না প্রথম থেকেই। ঠান্ডা লেগে থাকলেও হাঁচি আসে না, এইভাবে ভিডিও করতে গেলেও হাঁচি আসে না। তো তাও আমি করার চেষ্টা করলাম। জানি না ভালো হয়েছে কি ভালো হয়নি। তো তোমরা দেখো ভিডিওটা আর তোমরাই জানাও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কি করবে জানো তো তোমরা, অবশ্যই অবশ্যই করে লাইক করবে। আর ভালো না লাগলেও তোমরা লাইক করবে, কারণ তোমরা আমাকে এই চ্যালেঞ্জ ভিডিওটা করতে বলেছিলে। তো আমি আগেও একবার না, আগেও 2-3বার মতো করেছিলাম এই ভিডিওটা। তো তোমরা আবারও বলেছিলে যে এই রকম ধরনের ভিডিও করো, এরকম ভিডিও করো। তো সেই কারণের জন্য এইরকম ভিডিও দেওয়ার চেষ্টা করলাম, আর বা করার চেষ্টাই করলাম। তো দেখো অবশ্যই। আর তোমরা যারা নতুন এবং যারা পুরানো আছো তারা সবাই, তোমাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আমাকে ফুল সাপোর্ট করো বলে আমি অবশ্যই এগিয়ে যাচ্ছি। তো এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করো, আর তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, আর ফুল ওয়াচ করো। ফুল ওয়াচ করলে তবেই আমি এগিয়ে যেতে পারবো। আর ফুল ওয়াচ না করলে জানো তো ভিডিওটা, ফুল ভিডিও দেখো, ফুল ভিডিও দেখলে তবেই তো একটু একটু করে ওয়াচ টাইম বাড়বে। নাহলে তো একদম আমাদের মতো ইউটিউবাররা, যারা ছোট ছোট ইউটিউবার, তাদের তো জানো যে কিছুই হয় না, কিছুই হয় না। তো
তোমরা একটু সাপোর্ট করো, তোমরা সাপোর্ট করলে তবেই তো এগিয়ে যেতে পারবো। তোমরা যদি না সাপোর্ট করো তাহলে কারা সাপোর্ট করবে বলো? আর তোমরা সাপোর্ট তোমরা তো সব বড় বড় ইউটিউবারদেরকে সাপোর্ট করছো, আমি বলছি না যে ওদের সাপোর্ট করো না, ওদেরকে অবশ্যই সাপোর্ট করো, তার পাশাপাশি একটু ছোট ছোট ইউটিউবারদেরও তো সাপোর্ট করবে। তা না হলে আমরা কোথায় যাই বলো? তো তাহলে আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা, আর কিছু বলবো না, আমি খুব বক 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 করি। তো দেখো ভিডিওটা, টাটা।